আমি কবি হব বটে, নামটি আমার সৌরভ বটে, নামের আগে দন্তেস্য থাকলেও কবির কলম ডাকে দুই হাতে। আমি কবি হব বটে, ছোট্টবেলায় ওই গ্রামের মাঠে গরু চড়াতাম লাঠি নিয়ে হাতে, জামরুল গাছে কালো জামরুল খেতাম আমরা মাঠের পাশে। আমি কবি হব বটে, খেলার মাঠে হাডুডু খেলা, গদি ঘরে সীতা চুরি খেলা, পিলগুটি আর লুকোচুরি খেলা, সন্ধে হলে ধুলো মেখে বাড়ি ফেরা, সবই আজ অতীত বটে। আমি কবি হব যে, বড় হয়ে বুঝলাম আমি টাকার আগে কোনো ভগবান নেই জানি, টাকাই পারে মানুষ বাঁচাতে, টাকাই পারে মানুষকে মারতে, আবার টাকাই পারে দ্বন্দ্ব লাগাতে, মারামারি আর মস্তানি করতে, গরিবের মেরে কেমন বড় লোক হওয়া যায়, নদী বাঁধ না গড়ে কেমন করে নিজের পকেট ভরা যায়, কেমন করে কৃষকের জমিন সমুদ্রে তলে যায়, কেমন করে গরিবের বাড়ি নোনা জলে ভেসে যায়, গরিবের চোখের জল কেমন করে মূল্যহীন করা যায়, শিক্ষাটাকে বিক্রি করে কেমন করে নিজের পকেট ভরা যায়, গরিবকে কেমন করে বোকা পুতুলের মতন বোকা বানিয়ে রাখা যায়, সবই বুঝলাম এই দুনিয়ায় হায় ক্ষমতার জোরে কবি হওয়া যায়, আসল কবি ডায়েরির পাতায় চাপা পড়ে যায়। আমি কবি হব না আজ।